দিল্লিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, এবং সেই অগ্নিকাণ্ড এতটাই ভয়াবহ যে মৃত্যুর সংখ্যা সেটা শুনলেই রীতিমতন শিউরে উঠতে হচ্ছে। কারণ এখনও পর্যন্ত 27 জনের মৃত্যু হয়েছে বহুতলের এই অগ্নিকাণ্ডে। দিল্লির মুন্ডকা মেট্রো স্টেশন, তার পাশেই এই বহুতল অবস্থিত, এবং এই বহুতলে একটি কারখানা ছিল। এই কারখানাতেই প্রাথমিকভাবে আগুন লাগে, এবং আগুনের পরিমাণ এতটাই ছিল যে সাধারণ মানুষ, তারা যারা এই কারখানায় কাজ করতেন, তারা কিন্তু বের হতে পারেননি। 27 জনের মৃত্যু হয়েছে, এবং একই সঙ্গে যেটা জানতে পারা যাচ্ছে, অনেকেই কিন্তু ঝাঁপ দিয়ে বাঁচার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তারাও আহত হয়েছেন। बताया जा रहा है वो अभी भी फरार है। फिलहाल पुलिस ने मनीष लाखड़ा के खिलाफ भी FIR दर्ज कर दी है, उस पूरे मामले की तफ्तीश शुरू कर दी है, और मनीष लाखड़ा की गिरफ्तारी के लिए जगह जगह दबिश भी दी जा रही है। मैं अपने DJ पीयूष से कहूंगा कि वो एक बार और दिखाएं कि ग्राउंड फ्लोर पर जो पहली मंजिल है, पहले सबसे पहले आग वहां पे लगी, और उसके बाद आग ने एक एक कर तीनों मंजिलों को अपनी चपेट में ले लिया। हालांकि बताया जा रहा है कि जिस वक्त ये आग लगी, उस वक्त जो सेकंड फ्लोर पर एक मीटिंग चल रही थी, जिसमें जो स्पीकर थे वो प्रेजेंटेशन दे रहे थे, और बाकी तमाम लोग जो है वो बैठ कर उस प्रेजेंटेशन को सुन रहे थे। लेकिन अचानक आग लगी, जिसके बाद भगदड़ मच गई। कुछ लोगों ने सेकंड फ्लोर से नीचे जो है वो जंप लगा दी, लेकिन कई लोग ऐसे थे जो कूद नहीं पाए, जिसके चलते जो आग ने जो है कुछ ही मिनटों में पूरी बिल्डिंग को अपनी चपेट में ले लिया, जिसके बाद धुआं इतना ज्यादा हुआ कि 27 लोगों की धुएं में जो है दम घुटकर और कई लोगों की आग में झुलसकर मौत हो गई। फिलहाल अब जो है वो NDRF की टीम अभी भी सर्च ऑपरेशन कर रही है, और इस पूरे मामले को लेकर दिल्ली पुलिस ने FIR दर्ज कर बिल्डिंग के मालिक की सरगर्मी से तलाश कर रही है। वीडियो जर्नलिस्ट पीयूष के साथ रजनीश शर्मा, जी मीडिया, दिल्ली। বক্তব্য আমরা শুনছিলাম, এবং যেটা বলা হচ্ছিল যে একটি অফিস বাড়ি ছিল, এবং সেই অফিসের পাশাপাশি একটি কারখানাও ছিল এই বহুতলে। नहीं, इसके बारे में अभी हम नहीं बता सकते, वो तो है सिविल प्रशासन के लोग। सेकंड फ्लोर के सर्च ऑपरेशन का बता रहे थे कि कितनी मौत हुई है सेकंड फ्लोर पर। नहीं, वो अभी हम नहीं बता सकते, वो तो यहाँ के लोग, लेकिन सबसे ज्यादा वही हुई है बता रहे हैं कि वहाँ वो अभी तक सेकंड फ्लोर पे बता रहे हैं। कितने बॉडी पार्ट्स मिले? वो लगभग छोटे छोटे पीस है, 8 से 10 पीस मिले हैं, छोटे छोटे पीस है एकदम। जले हुए? हाँ, जले हुए पीस। जी, छोटे छोटे पीस। सर्च का कंटिन्यू लगा ही चला हुआ है सर्च पे। नहीं, ऐसा नहीं है सर। नहीं, जी जी, ये भी आशंका जताई जा रही है कि कुछ लोगों की पूरी तरह से बॉडी भी जल गई हो, ऐसा भी हो सकता है। हाँ, वो तो जो डेड बॉडी यहाँ के सिविल प्रशासन और पुलिस वाले बता सकते हैं कि जहाँ पे उनको रखा हो, किस कंडीशन में है। हाँ, वो हमारे टीम NDRF की टीम पहुँचने से पहले निकाल लिया। सर, क्या नाम है आपका? पूरा नाम? मैं असिस्टेंट कमांडेंट विकास सैनी NDRF। मिले हैं बॉडी के, इनको जो FSL आएगी उन लोगों को आप सुपुर्द करेंगे कि अभी आपने यही रखे हुए? नहीं, अभी यही है, सिविल पुलिस यहाँ पे है, उनके हैंड ओवर। जी जी। पूरी बिल्डिंग में कितनी देर तक सर्च ऑपरेशन चलेगा? देखो, जिस हिसाब से हम अभी चले हुए हैं, तो ये लगभग दोपहर से शाम तक भी हो सकता है। सर, आपने पूरी मुस्तैदी से यहाँ पर पूरा मुआयना किया है सर्च ऑपरेशन का, अभी आपको लगता है कि कोई शख्स अंदर फंसा हो सकता है या कोई और डेड बॉडी रिकवर हो सकती है? देखो, इसके बारे में अभी हम जिंदा निकलने की तो कोई उम्मीद नहीं। देखो, उम्मीद पे तो सारी दुनिया, আজ সকালবেলাতে উদ্ধার কাজ চলছে বলে জানতে পারছি আমরা। আমরা আরও আপডেট নিয়ে নেব। দিল্লি থেকে আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছে। জ্যোতির্ময়, ভয়াবহ অগ্নিকাণ্ড, বলাই বাহুল্য 27 জনের মৃত্যু হয়েছে, সকালবেলাতে উদ্ধার কার্য চলছে, মৃতের সংখ্যা বাড়তে পারে এরকম একটা আশঙ্কাও করা হচ্ছিল, সকালবেলা থেকে ছবিটা কি আমি একটু জানতে চাইবো তোমার কাছ থেকে। প্রথমেই জানাই যে গতকাল রাতেই বরুণ গোয়েল এবং সতীশ গোয়েল নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, এবং এরা দুজনেই যে সংস্থাগুলি চলছিল সেই সংস্থার মালিক। এবং এক্ষেত্রে যে খবর পাওয়া যাচ্ছে, একেবারে গ্রাউন্ড ফ্লোরে সেখানে বড় একটি জেনারেটর রাখা ছিল, এবং এই যে অফিসগুলি, এই অফিসগুলিতে মূলত ওয়াইফাই এবং রাউটারের ব্যবসা চলত, এবং মূলত কারেন্ট অফ হয়ে যায়, পাওয়ার অফ হয়ে যায়, এবং একজন যিনি এই ধরনের ইলেকট্রিকের কাজ দেখেন তিনি যান জেনারেটর রুমে সার্চ করতে, এবং তখনই গিয়ে তিনি আগুন দেখতে পান।
কিন্তু তিনি অন্যদের অ্যালার্ট করার আগেই সেই আগুন ক্রমশ ধীরে ধীরে বাড়তে থাকে। এই যে বিল্ডিং, সেই বিল্ডিং এর একটি মাত্র এক্সিট ছিল, ফলত সেখান দিয়ে বহু লোক, যে কথা আমাদের আরেক প্রতিনিধি রজনীশ জানাচ্ছিল যে যেহেতু এক্সিট একটি ছিল, ফলত ওপরে মিটিং চলছিল এবং বহু মানুষ সেখানে জমা হয়েছিলেন, একটি প্রেজেন্টেশন তারা দেখছিলেন, তারা সেখান থেকে বেরোতে পারেনি। কিন্তু এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি সরকারি হিসেব অনুযায়ী মোট 27 জনের মৃত্যু, 12 জনের অবস্থা প্রায় 50 জনের উপরে আহত হয়েছে। কিন্তু এর পাশাপাশি অনেকেই নিখোঁজ বলে দাবি উঠছে এবং যাদের নিখোঁজ বলে দাবি উঠছে পুলিশের তরফ থেকে সেই সমস্ত পরিবারের সঙ্গে কথা বলা হচ্ছে, তাদের আইডেন্টিটি, তাদের আইকার সমস্ত কিছু পুলিশ জড়ো করছে এবং এখনো সার্চ অপারেশন চলছে, কারণ নিখোঁজ অনেকে রয়েছে। যে কথা বলা হচ্ছে যে যে জায়গাতে আগুন লেগেছিল তা গ্রাউন্ড ফ্লোর এবং আগুন ক্রমশ ধীরে ধীরে ওপরের দিকে উঠতে থাকে, ফলে তো অনেকেই বেরোতে পারেনি। যেভাবে এই ফায়ার ফাইটিং সিস্টেম চলেছে তাতে একেবারে ভেতর পর্যন্ত জল পৌঁছতে যথেষ্ট সময় লেগে গেছে এবং যেহেতু একেবারে ভেতর পর্যন্ত আগুন ছিল এবং সেখানে জল পৌঁছয়নি, ফলত দীর্ঘক্ষণ ধরে সেই আগুন জ্বলেছে। গতকাল 4:40 বিকেলে আগুন লাগে, কিন্তু নতুন করে রাত্রি 12টার সময় যখন দীর্ঘক্ষণ দমকল বাহিনী এবং এফডিআরএফ তারা আগুন নেভানোর কাজ করছে, রাত্রি 12টার সময় আবারও নতুন করে আগুন লেগে যায়। ফলত একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে ভেতরে প্রচুর পরিমাণে দাহ্য বস্তু মজুদ ছিল, যার ফলে আগুন আবার নতুন করে লেগেছিল। এবং এক্ষেত্রে যেটা সমস্যা হয়েছে যে ভেতরে অনেকেই ছিল যারা সম্পূর্ণভাবে অগ্নিদগ্ধ হয়ে গিয়েছে, যাদের দেহ আইডেন্টিফাই করা সম্ভব হয়নি, ফলত যারা নিখোঁজ রয়েছে তাদের দেহ ভেতরে রয়েছে কিনা সেটা এই মুহূর্তে তল্লাশি চলছে। কিছুক্ষণের মধ্যেই ফরেন্সিক টিম তারা পৌঁছে যাবে এবং যে দাবি উঠছে এবং যে অভিযোগ সবথেকে বেশি এক্ষেত্রে জোরালো, এই অফিস বিল্ডিং সম্পূর্ণভাবে ফায়ার ডিপার্টমেন্টের এনওসি ছাড়া চলছিল, নো অবজেকশন সার্টিফিকেট এদের ছিল না, তা সত্ত্বেও এরা এই ধরনের দাহ্য বস্তু ব্যবসা তারা করছিলেন, ফলত সমস্ত দিক এই মুহূর্তে খতিয়ে দেখছে পুলিশ। যারা নিখোঁজ তাদের ক্ষেত্রে তল্লাশি চলছে, এক্ষেত্রে ফরেন্সিক টিম তারা আসছে এবং তার পাশাপাশি যারা এই মুহূর্তে আহত, আর কিছুক্ষণ পর থেকে যে খবর আমরা পাচ্ছি আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেসের দিল্লির নেতারা তারা হাসপাতালে এসে পৌঁছবে, যারা যারা অসুস্থ তাদের সঙ্গে দেখা করার জন্য। একদমই, নজর রাখতে থাকো তুমি, জ্যোতির্ময় কর্মকার সরাসরি দিল্লি থেকে আমাদের প্রতিনিধির সঙ্গে কথা হচ্ছিল এবং এই ঘটনায় উদ্ধার কাজ সকালবেলা থেকে আবারও চলছে, অনেকেই নিখোঁজ রয়েছেন, সুতরাং মৃতের সংখ্যাও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এবং এই অফিসের অগ্নি নির্বাপন ব্যবস্থা যে একেবারেই যথাযথ ছিল না সেটাও কিন্তু প্রতিটি মুহূর্তেই বোঝা যাচ্ছে যখন এই তদন্ত চলছে বা এই মুহূর্তে খোঁজখবর চলছে। এর পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু এই ঘটনায় শোক প্রকাশ করে টুইট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন যারা মারা গিয়েছেন। এর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি টুইট করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালও। অরবিন্দ কেজরিওয়ালও ইতিমধ্যে এই টুইট করে পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন যারা নিহত, এবং একই সঙ্গে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন অরবিন্দ কেজরিওয়াল। এর পাশাপাশি ক্ষতিপূরণের ঘোষণাও ইতিমধ্যেই কিন্তু দিল্লি সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে করা হয়েছে। এর পাশাপাশি শোক প্রকাশ করেন টুইট করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনিও টুইট করেন এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই এবং তিনি বলেন যে যারা আটকে রয়েছেন তাদের দ্রুত উদ্ধারের কাজ চালানো হচ্ছে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও টুইট করেন দিল্লিতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এবং তিনি বলেন যে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় যারা মারা গিয়েছেন তাদের পরিবারের প্রতি তার সমবেদনা রয়েছে, একই সঙ্গে যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করার বার্তাও দেন মমতা বন্দ্যোপাধ্যায়।